আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। সেই রাজকীয় ডিজাইনের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের। দর্শক, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের মডেল নাম্বার লেখা ডিজার 5 পাখা এবং অরিজিনাল পাকিস্তান খোদাইকৃতভাবে লেখা আছে। খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে এবং অরিজিনাল পাকিস্তানি এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি ব্র্যান্ডের পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা রাজকীয় ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক্স শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার্ক, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 017771985840, 0190184506188। এই নাম্বারে কল করে অনলাইনে করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড হলো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা রাজকীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান। খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শক, একদম নতুনত্ব এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান দেখেন, খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। এবং পাখাটা দেখেন, পাখাটা কিন্তু অনেক চওড়া। দর্শক, এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস, শব্দবিহীন। আর দর্শক, সবচেয়ে বড় কথা এটা হলো মোটরটা কিন্তু দর্শক আমার ডাবল ব্যারিংয়ে তৈরি, যা আপনার কখনোই শব্দ হবে না এবং সাউন্ড হবে না, একদম সাউন্ডলেস, শব্দবিহীন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, একদম সাউন্ডলেস। এবং দর্শক, আপনারা দেখেন পাখাটা কিন্তু দর্শক, এই যে পাখাটা কিন্তু আমরা ধরেন 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না, 100% অ্যালুমিনিয়ামের তৈরি। এবং এই দেখেন রংটা কিন্তু খুবই সুন্দর, যা আপনার কালার ডিসকালার হবে না। একদম এটা সাবান দিয়ে আপনি ধুতে পারবেন, সাবান বা ওয়াশিং পাউডার দিয়ে ধুতে পারবেন, কোনো ডিসকালার হবে না এবং রঙের গ্যারান্টি। এবং এটা এই যে পাখায় 5টা পাখা কিন্তু ডিজাইন কিন্তু মেটালের ডিজাইন, এগুলো খুব সুন্দর এবং কাঠের ডিজাইন করা, উডকাটের ডিজাইন করা। দর্শক, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইন সিলিং ফ্যান। এবং দর্শক, সাইডে কিন্তু দর্শক দেখেন খুব সুন্দর কারুকার্য করা, দেখেন খুব সুন্দর কারুকার্য করা, একদম সুন্দর কারুকার্য করা। দেখেন অরিজিনাল পাকিস্তানি খুব সুন্দর এবং লাগালে কিন্তু দর্শক খুবই সুন্দর লাগবে, এবং চমৎকার লাগবে। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং কি মোটরটা দর্শক একদম সর্বোচ্চ হেভি মোটর এবং কি পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর, যা 100% তামা দিয়ে তৈরি করা, মানে 100% কপারের মোটর, একদম গ্যারান্টি সহকারে 100% কপার, একদম লেখা আছে দর্শক, বক্সে লেখা আছে, লেখাটা একটু দেখে আপনাদের। 100% কপার গ্যারান্টি দর্শক, 100% কপারের তৈরি মোটর এবং কি সাউন্ডলেস, শব্দবিহীন। দর্শক, এই ফ্যানটা কিন্তু প্রতিটি জায়গায় একদম খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান এবং কপার, 100% কপারের এবং নাজির ইন্ডাস্ট্রি প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখাতে আছে এবং অরিজিনাল পাকিস্তান। এই জায়গায় আমরা লেখাটা একটু দেখাই দর্শক, এই যে ভিতরে লেখাই দেখেন, ভিতরে লেখা আছে, প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান, নিচে একদম খোদাইকৃতভাবে লেখা এবং কত সালে তৈরি করছে মালটা সেটা লেখা আছে, 2022 সালে তৈরি করছে মালটা, লেখা আছে খোদাইকৃতভাবে। এবং প্রতিটি জায়গায় অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার এবং 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, 5 পাখা। দর্শক, যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক, এই সিলিং ফ্যানটা কোম্পানির তরফ থেকে আপনার 10 বছরের সার্ভিসিং, 10 বছরের যে কোনো সমস্যা হবে আপনার 10 বছরের একদম ফ্রি সার্ভিসিং। আর দর্শক, আমার ভিডিও দেখে কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায়, যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে ডেলিভারি থাকে। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে।
দর্শক এটা প্রাইসটা রাখবো অনলি 14,200 টাকা, মাত্র 14,200 টাকায় পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 14,500 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে প্রথম অবস্থায় 1,020 টাকা বিকাশ করতে হবে প্রথমে, বাদ ভাই টাকা আপনি হাতে মাল পাইয়া বুঝা দেখা শুই না, তারপরে বাদ ভাই টাকা আমি কুরিয়ারে পে করে দিয়ে আপনি মাল নিয়ে যেতে পারবেন। একদম সুবিধা, একদম সুবিধার শত। এবং আমাদের স্টক কিন্তু খুবই সীমিত আকারে আছে দর্শক, খুবই সীমিত আকারে স্টক আছে কিন্তু দর্শক। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, কামরাঙ্গি বাগান 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 017771985840, 018450618884। এই প্রতিটি নাম্বারে দর্শক হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন এবং বেশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবং দর্শক এই গরম আসছে আমাদের কাছে পাবেন কিন্তু নতুনত্ব চার্জার ফ্যান, এটা চার্জার ফ্যান, বিভিন্ন রকম চার্জার ফ্যান পাবেন না দর্শক। এবং বিভিন্ন ডিজাইনের এই যে পাকিস্তানি সিলিং ফ্যান 3 পাকা 4 পাকা 5 পাকা সব ধরনের সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে দর্শক। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।